আসলে আমার বাবা সন্ধ্যা পিসিকে একেবারে ছোট বোনের মতন ভালোবাসত, তাই জন্য সন্ধ্যা পিসি হয়ে গেছে। আচ্ছা, এবং আমার মাও সন্ধ্যা পিসিকে ভীষণ স্নেহ করত, সন্ধ্যা পিসি মাকে ভীষণ ভালোবাসতেন। আর প্রথমে এই পিসিকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। পিসি গান, পিসি চিরকাল থাকবেন সঙ্গীত প্রেমীদের মধ্যে। আর আমার ছোটবেলার কিছু স্মৃতি, আমার মার কাছে কিছু গল্প আজকে ভাবছি একটু দুটো লাইন শেয়ার করি। একটা হচ্ছে, আমার বাবার সাথে পিসি এত মিষ্টি একটা সম্পর্ক ছিল, তো আর পিসির জন্য বাবা সব শক্ত শক্ত গানগুলো বেছে বেছে রাখতো, যে সন্ধ্যা এটা সব থেকে ভালো গাইতে পারবে, জাস্টিস করতে পারবে গানগুলো। তো পিসির এরমই একটা গানের রেকর্ডিং তখন হচ্ছিল, উজ্জ্বল এক ঝাঁক পায়রা না আর একটা গান, নিসাগামা পানি মনে। তো তখন বাবা একটা মুখরা একটা অন্তরা করেছে, আর বাবার কি করতো ক্রিয়েটিভ প্রসেসটা, যে একটা অন্তরা অব্দি হয়েছে, পরের অন্তরা তখন আসেনি। বাবা বলতে, সন্ধ্যা ওটা তোমার পরে দিচ্ছি, তুমি আগে এইটুকুনি আগে প্র্যাকটিস করে নাও। তবে বাবা আবার ছটফটে মানুষ ছিল, তো কোথাও বেরিয়ে যাচ্ছিল। তখন আচ্ছা সন্ধ্যা আচ্ছা, পিসি মা বললো যে রিয়াছিল, তুমি দরজাটা বন্ধ করে দিয়েছো না, শুনি দা আপনি আগে গানটা আমার শেষ করবেন, তারপরেই আপনাকে আমি বেরোতে দেবো। এরকম মিষ্টি একটা সম্পর্ক ছিল, বাবাকে আটকে রেখেছিল যতক্ষণ না বাবা শেষ করে। তো তখন বাবা মানে গানটা শেষ করে পিসিকে দিয়েছিল। তো আপনার এটা একটা আপনার গাওয়া ঘটনা একটা মনে গানের পড়ছে। নাকি আপনার সন্ধ্যা পিসি খুব প্রশংসা করেছিলেন, বড় আদর করেছিলেন আপনাকে, একটু গান না দিদি? হ্যাঁ, আজকে আমার সন্ধ্যা পিসির একটা ভীষণ মানে আমার প্রিয় একটা গান, হ্যাঁ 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 যেটা বাবা 1953-তে পিসির জন্য করেছিল, কবি বিমল চন্দ্র ঘোষের কবিতার উপরে। আমি চেষ্টা করছি আজকে গাইতে পারবো না। আর এখানে আরো কি পিসি আছেন, অজয় দা আছেন, পরান্দা আছেন, আমার বলা আছে, জানি না কি বলবেন, চেষ্টা করছি। উজ্জ্বল এক ঝাঁক পায়রা সূর্যের উজ্জ্বল রোদে চঞ্চল পাখনায় উড়ছে, উজ্জ্বল এক ঝাঁক পায়রা সূর্যের উজ্জ্বল রোদে চঞ্চল পাখনায় উড়ছে, নিশ্চিন ঘন নীলম্বর গ্রহ তার থাকে যদি থাক নীল শূন্য, হে কাল হে গম্ভীর অশান্ত সৃষ্টি প্রশান্ত মন্থর অবকাশ, হে অসীম উদাসীন ধর্ম সেই শ্রীর হৃদয়ে উদ্দাম উল্লাসে, তুমি নেই আমি নেই কেউ নেই কেউ নেই ওরে শুধু একটা ছায়া। কিছুক্ষণ চেষ্টা করলাম। এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।